আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যে পাখিগুলো দেখতেছেন এই পাখিগুলো বিক্রি হবে। তো এখানে আপনার জাপানিজ বাজরিগার আছে এবং নর্মাল মিউটেশনের পাখি আছে। দুই পেয়ার আছে জাপানিজ বাজরিগার, এক পেয়ার আছে লুটিনো আলবিনো নর্মাল বাজরিগার, আর ক্লাসিক আছে দুইটা। তো ভিউয়ার্স আপনাদেরকে দামটা জানিয়ে দিই। যে দুই পেয়ার আছে যদি একসাথে নেওয়া হয়, আপনার জাপানিজ বাজিকার দুই পেয়ার একসাথে যদি নেওয়া হয় তাহলে আপনার 10,000 টাকা পড়বে। আর সিঙ্গেল যদি আলাদা আলাদা পেয়ার নেন তাহলে যেটা আপনার এই যে পাইড আছে ওটা পড়বে আপনার 6,000 টাকা, পাইড আর ক্রিমিনো। আর একটা আছে আপনার ডিএফ আর ক্রিমিনো পেয়ার, অর্থাৎ আপনার ডাবল ফ্যাক্টর এবং ক্রিমিনো পেয়ার যেটা আছে সেটা পড়বে 5,000 টাকা পেয়ার। একটা আছে আপনার 6,000 টাকা, একটা আছে 5,000 টাকা। দুই জোড়া এই জাপানিজ বাজিকা যদি একসাথে নেওয়া সেক্ষেত্রে 10,000 টাকা রাখা হবে। আর আলাদা আলাদা করে নিলে একটা 6,000 একটা 5,000 পড়বে। আর একটা আছে ব্র্যাকফিল্ড, সেটা আপনার 2,000 টাকা পড়বে। আর নর্মাল অ্যালবিনো এবং লুটিনো পেয়ার আছে সেটা 1,000 টাকা পড়বে, এবং নর্মাল ক্লাসিক আছে দুইটা, সেটা আপনার 600 টাকা দাম পড়বে। তো ভিউয়ার্স আপনার যারা এই পাখিগুলো পছন্দ হয় নিতে চান, যারা জাপানিজ বাজিকার খুঁজতেছেন, ডিএফ এবং ক্রিমিনো যেটা সেটা আপনার 5,000 টাকা জোড়া, আর যেটা আছে আপনার পাইট সেটা আপনার 6,000 টাকা জোড়া। যদি ভালো লাগে তাহলে অবশ্যই যিনি বিক্রি করবেন তার ফোন নাম্বার লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। ওনার লোকেশন খিলক্ষেত আর মধ্যপাড়া, আর ওনার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা ওইখানে যে যোগাযোগ করে তার সাথে পাখি কিনতে চাইলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স আপনারা পাখি বিক্রি করতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা একটা ভিডিও আমাকে পাঠাতে পারেন পাখি বিক্রয়ের জন্য। আর যারা পাখি বিক্রি করতে চান তারা কমেন্ট বক্সে লিখবেন আমি পাখি বিক্রি করতে চাই, তাহলে আপনাকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনার ভিডিও পাঠাতে পারবেন। তো ভিউয়ার্স যে পাখিগুলো দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। ওনার লোকেশন খিলখত মধ্যপাড়া, ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা ফোন নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন ফোন করে। তো সবাই ভালো থাকবেন, পাখির প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।